Hello friends, welcome to my channel Seema's Education and I am Seema Roy and today's topic is phonetic sound of alphabet with E. E is not only alphabet, E is a vowel. So let's start. And phonetic sound of alphabet. I present you part 4. First one is silent E. At the end, it can change the pronunciation. Example, ICE, it is ice. E is not pronounced. It sounds softly. এখানে যেহেতু ইটা লাস্টে আছে তার জন্য এই সি এর সাউন্ডটাকে কিন্তু ক না করে স করেছে, মানে সফট সাউন্ড এর করেছে। ওকে, আমরা যখন দেখব যে লাস্টে কারো ই আছে তাহলে তার আগের উচ্চারণটা আমাদের সফটেই হয়, অর্থাৎ অরিজিনাল সাউন্ডে হয়। লং ভাওয়েল অর্থাৎ অরিজিনাল সাউন্ড অফ ভাওয়েল বিফোর। এখানে বলছে যদি সেন্টেন্সে আরেকটা ভাওয়েল থাকে, ই তো নিজে একটা ভাওয়েল, আরেকটা ভাওয়েল থাকে, তাহলে এই ভাওয়েলের সাউন্ডটাকে সে চেঞ্জ করে লং সাউন্ড অর্থাৎ অরিজিনাল সাউন্ড করে। যেমন দেখো এখানে কি আছে, NOTE, এটা উচ্চারণ কি, এই যে এখানে আছে ই, লাস্টে ই আছে, তার ই থাকার জন্য এটা নট প্রোনাউন্সড, এ নিজে কিন্তু উচ্চারিত হবে না, নিজে উচ্চারণ হবে না, কিন্তু আগের যে ভাওয়েলটা থাকে, যেমন এই যে ভাওয়েল এখানে কি আছে, ও আছে, এর সাউন্ডটাকে লং সাউন্ড অর্থাৎ অরিজিনাল করে। ও এর লং সাউন্ড কি ও, আর শর্ট সাউন্ড হচ্ছে অ, কিন্তু এখানে অ না, এখানে ও উচ্চারণ করতে হবে। কেন? কারণ এখানে যেহেতু ই আছে, অর্থাৎ নট প্রোনাউন্সড, কিন্তু সে কী করে নিজের রূপটাকে চেঞ্জ করে দেয়, উচ্চারণটাকে চেঞ্জ করে দেয়। তাই এখানে নট বলবো না, আমরা কি বলবো, নোট। বাট it changes the sound of before vowel, যেটা আমি বললাম একটু আগে, আগেকার ভাওয়েলের সাউন্ডটাকে চেঞ্জ করে। একটু এক্সপ্লেনেশন দিয়ে বুঝিয়ে দিই। NOT, N for no, O for অ, and T for ট। সো এটা হলো কি, এটা হলো নট। বাট এদিকে দেখো যেটা বললাম একটু আগে, NOTE, তাহলে এই ক্ষেত্রে নটা ন থাকছে, আর এই যে সাউন্ডটা এটা কিন্তু আর এখানে এই অ হবে না, এটা সাউন্ড হয়ে যাবে ও, মাইন্ডেড ও, এটা ট থাকছে, তাই এটা হয়ে যাবে, এর উচ্চারণটা হয়ে যাবে নোট। বোঝা গেল আশা করছি। অ্যানাদার টু সাউন্ডস অফ ই, এ নিউ ওয়ার্ড ক্রিয়েট করে। ই অ্যাট দ্য এন্ড ক্যান ক্রিয়েট আ নিউ ওয়ার্ড উইথ নিউ মিনিং। শুধু নিউ ওয়ার্ড না, নতুন মিনিংও এর তৈরি হয়ে যায় লাস্টে ই সংযুক্ত হয়ে। এবার দেখো আমি বুঝিয়ে দিচ্ছি একটু। এক্সাম্পল, CUT, look at the example. CUT, C for ka, U for a and T for ta, so it is cut. এর মানে হচ্ছে কেটে দেওয়া, কোনো কিছু কেটে দেওয়া বা বাদ দেওয়া, কেটে দেওয়া। এখানে বলছে সি ফর কা, ইউ, এখানে কিন্তু ইউটাই উচ্চারণ হচ্ছে, এখানে কিন্তু আ উচ্চারণ হচ্ছে না। আর টি এরটা তো হচ্ছে কেন, কারণ এই যে লাস্টে দেখতে পাচ্ছ ই আছে, লাস্টে যখন ই থাকবে তখনই একটু আগেই বললাম যে এই সাউন্ডটাকে অরিজিনাল সাউন্ড করে দেবে। শুধু এখানে অরিজিনাল সাউন্ড করছে তার মানে না, এর মিনিংটাকেও কিন্তু চেঞ্জ করে দিচ্ছে। যেমন এখানে এই উচ্চারণটা তাহলে কী হয়ে যাবে, কিউট, এটা হয়েছিল কাট, এটা হলো কিউট। কেন এখানে কিউট কেন বললাম, এটাকে কাট কেন বললাম, কারণ এই যে লাস্টে ই আছে, ই থাকলে সবসময় সে এর অরিজিনাল সাউন্ড, আগের ভাওয়েলটা সবসময় অরিজিনাল সাউন্ড করে, তাই এটা হয়ে গেল কিউট। আর তার মিনিংটা কেমন দেখো, এটা মানে কেটে দেওয়া বা বাদ দেওয়া, আর এটা মানে হচ্ছে সুন্দর। দেখো তো কত মিনিং চেঞ্জ হয়ে গেলো, পুরো মিনিং, টোটাল মিনিং চেঞ্জ করে দেয় কে, এই ইটা যখন লাস্টে ইউজ হয় তখন অনেক সময় নতুন ওয়ার্ড, নিউ ওয়ার্ড উইথ নিউ মিনিং। আরেকটি ইম্পর্টেন্ট দিক দেখায়, প্রিভেন্ট ওয়ার্ডস। প্রিভেন্ট ওয়ার্ড কাকে বলে, ই অ্যাট দ্য এন্ড অফ এ ওয়ার্ড প্রিভেন্ট, যেমন আই, ইউ আর ভি, লাস্টে যদি আই, ইউ আর ভি থাকে, ইট সাউন্ডস অ্যাজ প্রিভেন্ট ওয়ার্ডস, অর্থাৎ এই ই এর প্রয়োজন ছিল না, এগুলো নিজের উচ্চারণ করে, এগুলো।
এইটুকুতে আমাদের লাভ উচ্চারণ হয়ে গেছিলো, কিন্তু তবুও আমরা এখানে এল ফর ল, ও ফর অ অ্যান্ড ভি ফর ভ, তাহলে এটা উচ্চারণ হয়েছিল কিন্তু লাভ। কিন্তু এই যে ইটা কিন্তু এক্সট্রা এখানে আছে। কখন ইটা আমাদের ইউজ করা হয়? যদি শেষে দেখো আই আছে, ইউ আছে বা ভি আছে। আমি আরও দুটো উদাহরণ দিয়ে দেখাচ্ছি। যেমন এটা উচ্চারণ কি, GLUE, আমরা কি বলি, কি গ্লু বলি না? তো কি এইটুকুতে উচ্চারণ হচ্ছিল না গ্লু? এটুকুতে উচ্চারণ হয়ে যাচ্ছিল তো গ্লু, কিন্তু তবুও আমরা এখানে কেন ইউজ করেছি? কারণ এখানে লাস্টে ইউ আছে বলে। তাহলে এর উচ্চারণ হলো কি গ্লু। আশা করছি বোঝানো গেছে। আর ঠিক তেমনি নেক্সটে দেখো একই রকম টি আর আই, এটা আইটা কি নিজের সাউন্ড করলো? হ্যাঁ, এর দরকার ছিল কি? দরকার ছিল না, কিন্তু তবুও কেন ইউজ করা হয়? কারণ হচ্ছে যে এখানে লাস্টে আই আছে বলে, তাই আমরা এখানে উচ্চারণ করি। তাই এর উচ্চারণ হলো কি টাই। আশা করছি বোঝাতে পেরেছি। আরেকটা ইম্পর্টেন্ট দিক হলো অ্যাজ অ্যান ভাওয়েল ইন সিবিসি। সিবিসি কি অনেকবার বলেছি, তবু আরেকবার বলি, কনসোনেন্ট, ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট। অর্থাৎ যখন কনসোনেন্ট, ভাওয়েল এবং কনসোনেন্ট থাকবে তখন আমরা এর উচ্চারণটা কিন্তু করব। এর উচ্চারণটা আমরা করব। দেখে নাও একটু। TEN, টি ফর ট, ফর এ অ্যান্ড এন ফর না। সো এটা হবে কি টেন। এটা কিন্তু আমরা কোনোভাবেই এই এর উচ্চারণটা করব না, আমরা টিন বলবো না, এটা বলবো টেন। আর বলিও আমরা টেন। কেন হয় একটু শুনে নাও। When is between two consonants, it sounds as a. এটা সাউন্ডস কী হবে? যেমন আমাদের হয় উচ্চারণ ABCDতে, সেই লং সাউন্ড অফ এর যে অ্যালফাবেটিক্যাল সাউন্ড লং সাউন্ড, সেই সাউন্ড হিসাবেই হয়ে থাকে। এরকম আরও এক্সাম্পল আছে, যেমন PET, পেট, উচ্চারণ হয়, PEN, পেন, উচ্চারণ হয়। অর্থাৎ এটা কিন্তু উচ্চারণ হয় না। If you like my video, please subscribe my channel Sima's Education, and thanks for watching.